হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ঢাকা থেকে কলকাতা হয়ে যাব চেন্নাই। চেন্নাই যাওয়ার জন্য বা ইন্ডিয়াতে যাওয়ার জন্য আমাদেরকে দেওয়া হলো ইমিগ্রেশন ফর্ম। সেই সাথে আমরা বোর্ডিং পাসটাও একটু দেখিয়ে নিলাম। এখন তোমাদেরকে দেখাবো যে ইউএস বাংলার এই ফ্লাইটে ঢাকা থেকে কলকাতা যাওয়ার পথে আমাদের খাবারের মেনুতে বা নাস্তার মেনুতে কী থাকে। সো প্রথমে আমরা দেখে নিলাম সুদর্শন এই প্যাকেটটি। তাদের এই সুদর্শন প্যাকেটের গায়ে তারা লিখেছে এক্সপেরিয়েন্স দ্য পারফেক্ট বাইট অফ হ্যাপিনেস। লেটস গো। প্রথমে আমরা পেলাম সেই মহামূল্যবান পানির বোতল, যার দাম 10 টাকা। ফ্রেশ কোম্পানি বা মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে দেওয়া হয়েছে এই পানির বোতলটি। এটি কিন্তু প্যাকেটের গায়ের ভিতরে নেই, প্যাকেটের ভিতরে নেই। সো আমরা চলে যাচ্ছি ডিরেক্টলি প্যাকেটের ভিতরে। এর মধ্যে রয়েছে বড়, মস্ত বড় একটি কি এটা এটা পেঁয়াজু না বান, ও না, বার্গার। একদম লোহার মতো তুলতুলে নরম একটি বার্গার। এই বার্গার খেতে গিয়ে আমাদের মুখের দাঁতের পাশের যে চামড়া, সেই চামড়াটি আসলে ছেলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। ও ও মাই গড, দেখুন কীভাবে লেগে আছে। এনিওয়ে, দিস ইজ দ্য ফুড হোয়াট উই হ্যাভ। অ্যান্ড এরপরে রয়েছে মহামূল্যবান সস, প্রাণ কোম্পানির, 3 টাকা দাম। সো আরও ভিতরে গিয়ে দেখলাম সেই মহামূল্যবান টিস্যু, যেটা সবসময় মানুষের প্রয়োজনীয় বিপদে আপদে, দুঃখে সুখে, কান্নায়। এরপরে বিভিন্ন খাবার দাবার হজবরল অবস্থায় সব জায়গায় টিস্যু দরকার হয়। এনিওয়ে, সো এই ছিল আমাদের খাবারের মেনুতে। আমরা মোটামুটি দেখলাম এদের প্যাকেটের গায়ে আরও কী কী লেখা আছে। এটা হচ্ছে স্কাই স্টার, এক্সপিরিয়েন্স দ্য ওয়ার্ল্ড, ব্লা এক্সপিরিয়েন্স দ্য পারফেক্ট বাইট অফ হ্যাপিনেস, আগেও বলা ছিল। দেন সেম জিনিস। তো সুদর্শন প্যাকেটের ভিতরে রয়েছে তুলতুলে লোহার মতো তুলতুলে নরম একটি বার্গার, যেটা খেয়ে মোটামুটি আমাদের দাঁতের অবস্থা, দাঁতের পাশের মাংসের অবস্থা কাহিল হয়ে গেছিল। সো এই শক্ত বার্গারটি খেয়ে নিলাম, আর কি করব। এই অবস্থায় আমরা পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টে। ইমিগ্রেশনের লাইনে দাঁড়ায় পড়লাম। ইমিগ্রেশনের দাদারা একজন দুজন করে এভাবে ছাড়ছিল। সো এই ফাঁকে আমরা একটু দেখা দিলাম যে আমাদের ফ্লাইটে যারা যারা ছিল তারা মোটামুটি লাইনে দাঁড়ায় আছে। এরপরে কোনো এক সময় আমাদের ডাক পড়লো। আমরা কলকাতা থেকে এখন যাচ্ছি চেন্নাই যাওয়ার জন্য প্লেনে উঠে পড়লাম। সো এই প্লেনে আমরা খাবারের অপেক্ষায় আছি, কিন্তু কোনো খাবার আসছে না। পরে অনেক চেক করে দেখি আসলে এই টিকিটে খাবার নাই, কারণ এটা অনেক ইকোনমি ক্লাস টাইপ অফ আসলে টিকিট ছিল। সো আমাদের খাবারের এই ট্রেটা আমরা নামিয়ে রেখেছিলাম, আবার ভারাক্রান্ত মনে আবার উঠিয়ে রেখেছি। সো ইউএস বাংলা, ইয়োর গুড, অ্যাটলিস্ট শক্ত বার্গার হলেও আমরা একটা বার্গার পেয়েছিলাম। সো এভাবে হাঁটি পা করে উড়ে আমরা চলে আসলাম চেন্নাই এয়ারপোর্টে। খুবই সুন্দর একটি এয়ারপোর্ট। সো চেন্নাই এয়ারপোর্টে আসার পরে লোকজন হুলস্থুল ছবি তোলা শুরু করলো। আমি আবার যারা হুলস্থুল ছবি তোলা শুরু করলো তাদের কিছু ছবি তুলে নিলাম কায়দা করে। এনিওয়ে, সো এভাবেই মোটামুটি আমরা অনেকটা দূরে আমাদের এয়ার এসে থামলো এবং তাদের নিজস্ব কোম্পানির বাস এসে আমাদেরকে নিয়ে গেল এবং আমরা পৌঁছে গেলাম চেন্নাই। সো এই ছিল আমাদের এয়ারের এক্সপেরিয়েন্স ফ্রম ঢাকা টু চেন্নাই, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।